Hi guys, welcome back to my channel. So, I'm Pooja. So, today I'm going to make a video. I'm going to make a video. তো তারপর আমি আমার আইব্রো সেট করেছি আগে আমি ভাবতাম যে আইব্রো সেট করাটা হয়তো খুব একটা কাজের কিছু না কিন্তু বিশ্বাস করো যতবারই তুমি মেকআপ করবে তুমি যদি আইব্রোটা সেট করে নাও তাহলে তোমার মেকআপটা আরো ভালো দেখতে লাগে আর এটা আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি তো এখানে কি বলবো আইব্রোটা সেট করার পর আমি একটা কমলা কালারের মানে অরেঞ্জ কালারের একটা আইশ্যাডো নিয়েছি দিয়ে সেটাকে আইলিড ব্লেন্ড করছি তো দুটোতেই করার পর আমি ওখান থেকে আর একটা অরেঞ্জ কালারের উপরে সিমার্ট অ্যাড করেছিল ওটা নিয়ে লাগাচ্ছি কিন্তু কেন জানি না আমি মুখটা এরকম করছি বাট ওটা লাগানোর পর দেখছি যে ভালো লাগছে তো তোমরাও লাগাতে পারো তারপর আমি এখান থেকে একটা পিঙ্ক কালারের আইশ্যাডো নিয়ে যেটা পিচ কালার পিঙ্ক না পিচ কালার নিয়ে ওটাকে আইলিডের উপর আবার লাগাচ্ছি জাস্ট দেখতে ভালো লাগার জন্য তারপর আমি ওই যে প্রোডাক্টটা ব্রাশে লেগে ওটা নিয়ে চোখের নিচে লাগিয়ে নিয়েছি এতে দেখতে একটু সুন্দর লাগছে তারপর যেটা ফল আউট হয়েছিল সেটা একটা ফ্লাফি ব্রাশ দিয়ে ঝেড়ে ফেলে দিয়েছি তারপর এখানে আমি করছি আইলাইনার প্রথমবার আইলাইনারটা ভীষণ বাজে হয়েছিল বাট সেকেন্ডবার ভালো হয়েছিল তো এখানে আইলাইনার লাগানোর পর আমি লাগিয়ে নিচ্ছি মাস্কারা জীবনে তোমাদের সাথে হয়েছে কোনো সময় যে মেকআপ করলে মন ভালো হয়ে যায় তো কোনোদিন করে দেখো মেকআপ ইজ লাইক থেরাপি আমার কাছে অন্তত পক্ষে ভীষণই ভালোবাসি মেকআপ করতে আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই আর আমি খুব ভালো মেকআপও করি না কিন্তু ভালো লাগে তাই ভালোবেসে করি তো তারপর আমি আমার লিপস্টিক দিয়ে প্লাস লাগাচ্ছি আর আমার নাকটা একটু লাল লাল ভালো লাগে তো নাকেও একটু লাগিয়ে নিয়েছি তারপর দেখছিলাম ব্লেন্ড হচ্ছিলো না খুব একটা ভালোভাবে তাই আমি জোরে জোরে ব্লেন্ড করেছি তো বাই দ্য ওয়ে লিপস্টিক দিয়ে প্লাস লাগানো কিন্তু ভালো নয় তারপর আমি এখানে একটু চোখে কাজল দিয়ে দিচ্ছিলাম তো কাজল দেওয়া হয়ে যাওয়ার পর এটা আমার ফাইনাল লুক আমার আই মেকআপটা খুব ভালো লেগেছিল বেশ সুন্দর লাগছিলাম তো এই যে আমি এখন একটু তোমাদের দেখাচ্ছি যে আমাকে কেমন লাগছে তো তোমরা একটু জানিও আমাকে যে আমাকে কেমন লাগছে তো আমি তোমাদের সাথে দেখা করব অন্য একটা ভিডিও নিয়ে তো আপাতের জন্য টাটা সবাই ভালো থাকো সুস্থ থাকো আর বেশ টাটা